প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি আজ আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটিতে একটি গোলাকৃতি গাছের খণ্ডের কত সিএফটি কাট আছে তা কিভাবে বের করবেন এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখে নিন, একটি গাছের খণ্ড আছে যার লেন্থ 10 ফিট 5 ইঞ্চি এবং যার এক পাশের রেডিয়েন্স বা ডায়া 26 ইঞ্চি এবং মিডলের ডায়া 22 ইঞ্চি এবং টপের ডায়া 12 ইঞ্চি রয়েছে। এই গাছের খণ্ডটির মধ্যে কি পরিমাণ কাট আছে তা আমরা এখন ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখাবো। গোলাকৃতি একটি গাছের খণ্ডের কাটের পরিমাণ বের করার সূত্র হলো পরিধি স্কোয়ার ইন্টু দৈর্ঘ্য ভাগ 16। সেক্ষেত্রে আমরা প্রথমে পরিধি বের করে নিব। যেহেতু গাছের ডায়া বা পরিধি সমান নয়, সেক্ষেত্রে আমরা তিনটি ভাগে ভাগ করব। বটম অংশ 26 ইঞ্চি, মিডল অংশ 22 ইঞ্চি এবং টপের অংশ 12 ইঞ্চি রয়েছে। সেক্ষেত্রে আমরা যদি এই তিনটি সাইজকে অ্যাভারেজ করতে হয় তাহলে তিনটিকে যোগ করে 3 দিয়ে ভাগ করতে হবে। এখানে দেখে নিন, 26 যোগ 22 যোগ 12 ভাগ 3, অর্থাৎ অ্যাভারেজ ডায়া হবে 20 ইঞ্চি। 20 ইঞ্চিকে যদি আমি ফুটে নিতে হয় তাহলে 12 দিয়ে ভাগ করব। এক্ষেত্রে উক্ত গাছের খণ্ডের পরিধি আসবে 1.67 ফুট। এখন আমাকে দৈর্ঘ্য ফুটে বের করে নিতে হবে। যেহেতু দৈর্ঘ্য 10 ফিট 5 ইঞ্চি আছে, এক্ষেত্রে দৈর্ঘ্য 10 ফিট আর 5 ইঞ্চিকে ফুটে নিতে হলে আমাকে 12 দিয়ে ভাগ দিতে হবে। সেক্ষেত্রে 5 ভাগ 12 ইকুয়াল টু 0.42। সেক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য আসবে 10.42 ফুট। যেহেতু একটি গাছের খণ্ডের সিএফটিতে বের করতে হলে পরিধি স্কোয়ার ইন্টু দৈর্ঘ্য ভাগ 16, সেক্ষেত্রে পরিধি 1.67 ইন্টু 1.67 ইন্টু দৈর্ঘ্য 10.42 ভাগ 16 ইকুয়াল টু 26.67 ভাগ 16 ইকুয়াল টু 1.816 ঘনফুট। এক্ষেত্রে আমার এই গাছের খণ্ডটির মধ্যে 1.816 ঘনফুট কাঠ রয়েছে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিব। বিদায় নেওয়ার পূর্বে বলবো, আমার ইউটিউব চ্যানেলটিতে সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করা হয়ে থাকে। আপনারা চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেলটি বা ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।